बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम एवरीवन अस्सलामुअलैकुम वेलकम बैक टू माई चैनल नार्गिस लाइफस्टाइल ब्लॉग सबाई केमन आছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি হচ্ছে আজকে দুপুরে রান্না করব। এই যে এখানে কিছু পরিমাণ চিংড়ি মাছ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা দিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছের বল মালাইকারি করব। তো সেজন্য যা যা লাগছে আমি এখানে নিয়েছি হচ্ছে নারকেলের দুধ, এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দুধ বানিয়ে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, গরম মশলা। তো এখন আমি হচ্ছে কি আগে হচ্ছে বলগুলোকে একটু মেখে নিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে। তো সামান্য পরিমাণ হলুদ, আচ্ছা লবণ দিয়ে এটা মেখে নিচ্ছি। আমি বলের মতো করে আগে বানিয়ে নিব। তো হয়ে গিয়েছে। এই পাশে হচ্ছে আমি পানি গরম বসিয়ে দিয়েছি, আমি বলটা বানাবো দেখে সেজন্য আগে আমি বলটা একটু বানিয়ে নিব। এটা ডাইরেক্টলি মশলাতেও দেওয়া যায়, তো আমি এভাবে করি, আমার কাছে ভালো লাগে এভাবে। এইভাবে করে গোল গোল করে বলের মতো করে এখানে দিয়ে দেব গরম পানিতে। হয়ে গিয়েছে দেওয়া। এটা একটু বলক আসলে তারপর আমি তুলে নিব, একটু বলক আসুক। তো বলগুলো হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব, আর শক্ত করব না, এখন তুলে নিব। আমি তুলে নিচ্ছি। তো তুলে নিয়েছি। তো আমি হচ্ছে গিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা একটু আমি হালকা ব্রাউন কালার করে নিব। তো ব্রাউন কালার করে তারপর আমি আদা রসুনের পেস্ট দিব। এটা ব্রাউন কালার হোক। আমি হালকা ব্রাউন কালার করে নিয়েছি। তো আমি হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ। তো আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানো হলে তারপর হচ্ছে আমি নারকেলের দুধটা দিয়ে দিব এখানে, আগে কষানো হোক। তো ঢেকে দিচ্ছি আমি। তো মশলা কষানো হয়ে গিয়েছে। আমি হচ্ছে নারকেলের যে দুধটা দিয়ে দিচ্ছি। আমি একটা নারকেলের দুধ নিয়েছি এখানে। তা বলক আসুক, আমি ঢেকে দিচ্ছি। তো বলক চলে এসেছে। আমি হচ্ছে গিয়ে এই যে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ির বলগুলো দিয়ে আমি নেড়ে দিচ্ছি। বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব আমি, এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যাবে। তো এটা বলক আসুক, এটা একদম ঘন হয়ে যাবে।
মাখা মাখা হবে তখন আমি তুলে নিব। তো আমি ঢেকে দিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার এই যে চিংড়ি বল মালাইকারি। আমি এখন তুলে নিব। হয়ে গিয়েছে মাখা মাখা ঝোল। তুলে নিচ্ছি আমি। তো এ তো আমার হয়ে গিয়েছে চিংড়ির বল মালাইকারি। খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক টেস্ট। এটা আমি সবসময় করি, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারা সবাই একবার ট্রাই করে দেখবেন। তো আমাদের দুপুরের খাবারের মেনুতে হচ্ছে আজকে যে মুরগির মাংস, তারপর হচ্ছে গিয়ে এই যে চিংড়ি বলের মালাইকারি করেছি, আর এখানে আছে গরুর মাংস আর সাদা ভাত। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। কেমন আছে বাবা? মজা হয়েছে? তো আপনাদের ভাইয়া আর আমি যাচ্ছি হচ্ছে গিয়ে মার্কেটে। আমার সংসারে কিছু টুকিটাকি কেনাকাটা আছে, সেগুলো সারবো। আর যেহেতু লকডাউন ছিল, তারপরে গিয়ে হচ্ছে করোনা ভাইরাস, দুটা মিলিয়ে ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। তো চিন্তা করলাম কেনাকাটাও করি, একটু ঘুরেও আসি। আর আপনাদের ভাইয়ার আমি যাব, আমার ছেলে যাবে না। তো এই তো আপনারা আমাদের সাথে থাকুন। চলে এসেছি মার্কেটে। এটা হচ্ছে পাইকারি মার্কেট চিটংয়ের। এই মার্কেটটার নাম হচ্ছে গোলাম রসুল মার্কেট। আমি এখান থেকে সব সময় আমার সংসারের জন্য টুকিটাকি জিনিস কিনে থাকি। আমার কাছে অনেক ভালো লাগে, সব পাওয়া যায় হাতের নাগালে। এই সেট দিয়ে আসো, এই সেট দিয়ে আসো। ভালো লাগলো প্রথম থেকে দেখো। ভালো লাগে তোমার কাছে? অলওয়েজ ইউজের জন্য। অলওয়েজ ইউজ করতে গেলে কিন্তু তোমার এইটা কিন্তু উঠে যাবে। না না, সবসময় ইউজের জন্য। হ্যাঁ, এটা উঠে যাবে। আরেকটা আছে, ওইটা দেখো। এটা কত? 1200। এই চিপটা সুন্দর। কাঠটা 19 নাম্বার আছে? 19 নেই। কাঠটা কোনটা আছে? এই যে এটা আছে, দুটো আছে, এই 20 আর 20 এই দিকে বলে বিল কই? আচ্ছা বল। না না ভাইয়া, ওই বাহিরে বাহিরে বাহিরে। এটাই দিয়ে দেন। এখানে একটু দেখেন তো, ভালো করেন তো, এক কালার দেখুন, কালার কোনটা ভালো লাগে।
কি একটা লাগে না দেখি না প্রিন্টার আছে ভাইয়া প্রিন্টারও আচ্ছা দেখেন আচ্ছা হ্যাঁ, হ্যাঁ print প্রিন্ট দেখেন। করতে না আমাদের এখানে তারপরে আপনার স্টেপের ভিতরে হবে না স্কার্ট খাওয়া না ফুল শার্টের মধ্যে হবে চাইনিজ কাট আর ওই যে এটার মধ্যে হবে ইংলিশ কাট আমরা কি হ্যাঁ কোথায় আছে খুবই সুন্দর না ভালো লাগতেছে বাবা খুব ভালো লাগতেছে লুজ বেশি না লুজ বেশি না এছাড়া আপনার যদি ছোটো দিয়ে আপনার বডিতে আসবে না সুতি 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 ওইটাও ট্রায়াল দাও হ্যাঁ অনেক হ্যাঁ এক সাইজ ছোটো দেবো হ্যাঁ হবে এক সাইজ ছোট হ্যাঁ এক এক সাইজ সাইজ ছোট ছোটো হইলে আবার এই যে লম্বাই ধরুন আপনার নামটা কি পেয়ে যাচ্ছি কিছু জিনিস লাগতো সেই জিনিসগুলো কিনে এনেছি ঘরের টুকিটাকি কিছু জিনিস একটা সিজার দাও বাবু সিজারটা দাও প্লেটগুলো দেখাই হ্যাঁ তো আমরা এই প্লেটগুলো কিনে এনেছি রাফ ইউজের জন্য আর হামেশা রাফ ইউজ করবো সেজন্য আর এনেছি হচ্ছে গিয়ে একটা অয়েল পট একটা কাচের আর এতো গোলমরিচ গুঁড়া করার জন্য এটা আনলাম তো এটা হচ্ছে হ্যান্ড গ্লোভস কিনেছি ওভেনের জন্য আর কিছু বাটি কিনেছি এই যে 4টা বাটি আর এটা হচ্ছে কি আমার হরহামেশা রাফ ইউজের জন্য বাসায় আমি এটা ইউজ করব সেজন্য আনা আপনাদের ভাইয়ের জন্য একটা শার্ট কিনেছি তো এই ভিডিওটা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ